আসসালামু আলাইকুম। এটা হলো নিউ ইউনিভার্সাল অফিস ইকুইপমেন্ট। এটা হলো অ্যাড্রেস, আর এটা হলো অফিসের নাম, আর এগুলি মেশিন। আপনাদের সাথে আজকে আমি কথা বলবো এই পুরাতন মেশিন নিয়ে। আমাদের এখানে এই মকবুল একটু এদিকে সরো একটু সরো। আজকে এই যে এইগুলি পুরাতন মেশিন, এইগুলি সার্ভিসিং করা হইতেছে এখানে। পুরাতন মেশিন এই যে এটা হলো অফিস। এখানে অবশ্য অনেক লোকজন আছে, যে কারণে দেখাতে পারতেছি না। তো আজকে এই এইগুলি সার্ভিসিং করতেছে। আপনারা এখান থেকে সার্ভিস করে নিতে পারবেন। মডেল হলো মডেল কই, এই যে মডেল। আচ্ছা, এই যে অনেক লোকজন আছে, দেখাতে পারতেছি না। মনিটরিং হইতেছে এখানে। এই যে এগুলি টোনার। আজকে আপনাদেরকে 303-এর ব্যাপারেই বলতে চাই। বিশেষ করে ওইগুলি আপনারা যেগুলি ডিস্টার্ব করে পুরাতন মেশিন এক্সচেঞ্জ করে পুরাতন মেশিন দিয়ে নতুন মেশিন নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, এবং সার্ভিস করে নিতে পারবেন। যারা বলেন আমরা বিভিন্ন জায়গা থেকে মেশিন কিনে সার্ভিসিং পাই না, আজকের ভিডিওটা তাদের জন্যই। যারা সার্ভিসিং পান না, তারা এখানে যোগাযোগ করবেন। এই যে যোগাযোগের অ্যাড্রেসটা হলো এটা। ওই পাশের রুমে অনেক ভিড়, যে কারণে আমি আপনাদেরকে এখানে দেখাইতেছি। কারণ একটা রিভিউ বানাইতে অনেক কষ্ট আছে, আর শৌখিনভাবে বানাইতে গেলে অনেক টাকা পয়সা খরচা হয়। যেহেতু আমরা অনেক সীমিত প্রফিটে ব্যবসাটা করি, তো আর ওইভাবে বানায় হয়ে ওঠে না, সময় অনেক গ্যাপ হয়ে যায়, যে কারণে এগুলি শর্টকাটভাবে দিয়ে দেই। এগুলি ডেভেলপার স্পেয়ার পার্টস, এইগুলি পার্টস। তো আপনারা এটাকে নিতে পারবেন। ভিডিওগুলিতে আমি বেশি লম্বা করি না। আসসালামু আলাইকুম। আজকে এটা এই পর্যন্তই।